আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাইক ভালো গাইসের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানানো হচ্ছে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম আজকে আরেকটি ভিডিও নিয়ে। এটি হলো সুজুকি জিক্সার বাইকের ফুল ইঞ্জিন ফিটিং ভিডিও। তো এই বাইকটার আমরা ইঞ্জিন বেয়ারিংগুলো পরিবর্তন করে দিলাম। 4টি বেয়ারিং, দুইটি হলো মেইন বেয়ারিং আর দুইটি হলো ওয়েট শেপের বেয়ারিং। তো এই বাইকটির সমস্যা ছিল ইঞ্জিনের সাউন্ড ব্যাপক খারাপ ছিল। আর এটি সমস্যা হওয়ার কারণ হলো একবার ইঞ্জিন অয়েল ড্রেন দেওয়ার পর ইঞ্জিন অয়েল বাইরে হয় নাই। দ্বিতীয় নম্বর বিষয়, আমার কাছে যখন বাইকটি আসে তখন বাইকটার আমি যেটা দেখলাম যে ইঞ্জিন অয়েল ফিল্টার যেটা সেটা ছিল একদম নর্মাল, মানে একদম কি বলবো, আপনার ইঞ্জিন অয়েল ফিল্টারটা যখন হাতে নিচ্ছি তখন আপনার সাদা রং চলে আসতেছে এমন একটা অবস্থা। এই জন্য আমার কাছে যেটা ত্রুটি মনে হয়েছে বা আমি যেটা পাইলাম সেটি হলো যেটা আমাদের হেডের মধ্যে ইঞ্জিন অয়েল ঠিকভাবে আসে নাই। শুধু হেড না, কানেক্টিং রডেও ঠিকভাবে ইঞ্জিন অয়েল যায় নাই। আর একবার যেহেতু ইঞ্জিন অয়েল ছিল না এই জন্য আসলে মূলত বলা চলে যে ইঞ্জিন সিস বলা যাবে না, কারণ সিস হলে তো আটকে যাইতো। তো পর্যাপ্ত ইঞ্জিন অয়েল না পাওয়ার কারণে বাইকের ইঞ্জিনের নয়েজটা খারাপ হয়ে গেছিলো আর ধোঁয়া আসতেছিল। তো মূলত বিষয় হলো এটাই। তো কাস্টমার রিভিউ অবশ্যই শেষে আপনারা দেখতে পারবেন। তো এখন আমরা বেয়ারিংগুলো সেটিং করে দিচ্ছি। আর বেয়ারিং সেটিং করার সময় অবশ্যই সরাসরি হ্যামার দিয়ে ইউজ করা যাবে না, এই কাটা হাতুড় দিয়ে বাড়ি দিলে হয়ে যাবে। তো বেয়ারিং সেট করা শেষ, এখন আমরা মূল ইঞ্জিনে চলে যাব। তো ভিউয়ার্স, আমরা ক্র্যাঙ্কশ্যাফটটা ফিটিং করে নিয়েছি। তো এখানে একটা বিষয়, এই যে কানেক্টিংয়ের যে পিনটা আছে, এই কানেক্টিং রোডের যে পিনটা, এই পিনটা যেন দুই দিকে এক সমান হয়। আর এদিকে আমাদের ক্লাস সাইডের এইদিকে একটা ওয়াশার থাকবে, এই ওয়াশারটাও যেন ঠিকঠাকভাবে থাকে, না হলে সাউন্ড খারাপ হয়ে যেতে পারে। তখন আমরা ক্র্যাঙ্কশ্যাফটটা বসাই দিই। তো ভিউয়ার্স, আপনারা এখন ক্র্যাঙ্কশ্যাফটের টালটা দেখেন, একদম 100% অ্যাকুরেট আছে। তো এখন আমরা গিয়ার বক্সটা বসাই দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। লক ক্লোজ দাও।
দেখাই। ক্লাস হুইল দুটো পরিবর্তন করে দিলাম আর ক্লাস প্লেটটা পরিবর্তন করে দিলাম। আর প্রেসার প্লেট যেগুলো এগুলো ভালো আছে। আমরা আগের যে ক্লাস প্রেসার প্লেট, তো আগের যে প্রেসার প্লেট এগুলো আমরা দিচ্ছি, শুধু ক্লাস প্লেট এবং হুইল দুটো পরিবর্তন করে দিলাম, মানে হাফ ক্লাস বা ফুল ক্লাস। ইঞ্জিন অয়েল দাও। ক্লাস কভারে দেখো তো ওয়েল পাম্পের ইয়েটা আছে নাই, বুস্টে আছে নাই? হ্যাঁ, ওরিনটে আছে, কালো ওরিনটে। হ্যাঁ আচ্ছা, নতুন গ্যাসকেট লাগাবো। তো ভিউয়ার্স কি বলবো, অনেক রাত হয়ে গেছে, বিদ্যুৎ খুব সমস্যা করতেছে। বিদ্যুৎ আসুক তারপরে আসতেছি ফিরে আপনাদের মাঝে। তো ভিউয়ার্স এখন বাজে রাত 1:30, এখনও বিদ্যুৎ নেই। এই যে দেখেন আমরা মোটরসাইকেলে ফগ লাইট জ্বালে কাজ করতেছি। তো আপনারা তো আসলে পিছনের গল্পটা দেখেন না, অবশ্যই লাইক করে দেবেন বেশি বেশি করে। আপনারা লাইক করে দিলে আসলে ভিডিও দিতে ভালো লাগে আর কি বিষয়গুলো। হ্যাঁ, তো যাই হোক, এখন আমরা যেখানে আনকমপ্লিট ছিলাম, এখন আমরা ক্লাস কভারটা লাগাই দেবো। সুন্দরভাবে ক্লিন করে নিছি। এই যে এখানে দেখেন, এই যে একটা ওরিন আছে আর একটা বুশ আছে। এই বুশটা আমাদের এই যে ওয়েল পাম্পের এই জায়গাটায় বসবে। এই ওরিনটাও অবশ্যই দিতে হবে। আর আমি আপনাদেরকে যে বলছিলাম যে অয়েল ফিল্টারটা ভেজাল, অয়েল ফিল্টারটা কই? এই যে ভিউয়ার্স দেখেন, এই যে এইটা হলো অয়েল ফিল্টার। এই যে দেখেন, দেখছেন? মানে কি বলবো, যদি বাংলাদেশে যদি সর্বনিম্ন কোয়ালিটির অয়েল ফিল্টার থাকে তো এই অয়েল ফিল্টারগুলো ছিল। তো কি বলবো, এগুলো তো এমনিই জাম। এই যে চাপ দিলে দেখবেন এটা ভাঙে যাবে। এই যে এই দেখেন, টেপা হয়ে গেছে। আর আমি অরিজিনালটা যদি চাপ দিই, আমার মনে হয় না আমার হাত দিয়ে আসলে কি বলবো যেটা চাপ দিয়ে নষ্ট করতে পারবো। এই যে দেখেন, আপনারা নিজেও ট্রাই করে দেখবেন যে আমার যত শক্তি আছে আমি চাপ দিছি, বাট এটা কিন্তু আমি চাপাই দিতে পারলাম না। আর এটা দেখেন বাঁকা হয়ে গেছে, মানে একদম 12 অবস্থা। তো এখন আমরা ক্লাস কভারটা লাগাই দিই, যেহেতু বিদ্যুৎ নেই। ক্লাস কভারটা আমরা লাগাই দিয়ে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্লাস কভার নাটগুলো দাও। তো ভিউয়ার্স আপনাদেরকে আর একটা তথ্য দিই, যদি আপনাদের এখন দেখা গেল যে আপনার সুজুকি সার্ভিস পয়েন্ট তো সব জায়গায় অ্যাভেলেবেল না, কিন্তু আপনারা একটা জিনিস দেখবেন, অনেক জায়গায় ম্যাক্সিমাম জায়গায় আপনারা টিভিএসের স্যাটিসফাই সার্ভিস পয়েন্ট পাবেন বা সিএসপি পাবেন। বা দেখা গেল আপনাদের শহরের ভিতরে হলে তো অবশ্যই শোরুম আছে বা সার্ভিস সেন্টার আছে। তো যদি আপনারা সুজুকি অ্যারেঞ্জ করতে না পারেন, তাহলে অবশ্যই আপনারা টিভিএসের সার্ভিস পয়েন্ট থেকে জেনুইন
যে ফিল্টারটা এটা লাগাই দিবেন। আর জেনুইন ফিল্টারে এই যে এরকম একটা জেনুইন স্টিকার দেওয়া থাকবে, কারণ 100 টাকার জন্য আমাদের বাইকটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। কারণ এটা তো হলো কি আমাদের ইঞ্জিন অয়েলটাকে নেট করে তারপরে পুরো ইঞ্জিনে সার্কুলেশন করে দেয়। তো এটাই যদি বাধা সৃষ্টি করে তাহলে পর্যাপ্ত ইঞ্জিন অয়েল সব জায়গায় যাবে না, আশা করি বুঝতে পারছেন। আর যেগুলো লোকাল ওগুলো আসলে কি বলবো, ওই কাগজের যে অংশটা আছে মানে যেটা নেট করবে এটা অতটা ক্লিয়ার না। তো এখন আমরা পিস্টনটা সেট করব। বিসমিল্লাহির রহমানির রহিম। বসে তো থাক, আচ্ছা টাইমেন চেন অরিজিনাল। গাটার দাও। তো এখন আমরা ভাল্বগুলো সেট করে নেব। ভাল্বগুলো হলো অরিজিনাল, হেডেরও কাজ করা। তো আমরা হেডে পরিবর্তন করলাম ভাল্ব হুইল সিল আর হেডের গাইড। তো ভিউয়ার্স আমাদের ক্যাম্পশ্যাফটটা ভালো আছে, রকারামও ভালো আছে। তো আপনার ইঞ্জিন অয়েল শর্ট হওয়ার কারণে আপনার সাউন্ড চেঞ্জ হয়ে গেছিলো। একবার আপনার ক্যাম্পশ্যাফট পরিবর্তন করেছিল এই গাড়িটার, টাইমেন চেন আরও অনেক কিছুই সম্ভবত পরিবর্তন করেছিল। যাই হোক সমাধান হয়নি, তো আশা করা যায় আলহামদুলিল্লাহ এখন আমাদের সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। ভিউয়ার্স সবশেষ বিষয়ে বাইকটা আমাদের আলহামদুলিল্লাহ ওকে হয়ে গেছে। তো বাইকের আপনারা ইঞ্জিনের সাউন্ড শুনবেন, অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন আর বেশি বেশি করে লাইক করে দিবেন। আশা করি বুঝতে পারছেন, বাইকটি ফ্রি হয়ে গেলে সাউন্ডটা আরও সুন্দর হয়ে যাবে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, মূল্যবান মতামত কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তো বড় ভাই আপনি তো বাইক চালাইলেন, এখন বাইকের কি কন্ডিশন বলেন? বাইক একদম নতুনের মতো, খুবই সুন্দর। ভাইয়ের হাতের কাজ খুবই ভালো, একদম মন খুশ, দিল খুশ। আচ্ছা আচ্ছা, বেশি কিছু বলার নেই। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। তো ভিউয়ার্স ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, মূল্যবান মতামত কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।